দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আমরা চলে আসছি রবিবার টঙ্গী পাখির হাট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বৃহত্তম পাখির হাট। এখানে অনেক মানুষের সমাগম হয়ে থাকে। আজকে আপনাদের দেখাবো বিভিন্ন পাখির সম্বন্ধে, বিশেষ করে এখানে সস্তায় টিয়া পাখি পাওয়া যায়। দেখতে থাকুন আমার ভিডিও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন আপনি না? আলহামদুলিল্লাহ। ভাই, এই যে আনকমন একটা জিনিস নিয়ে এসছেন, এটা হচ্ছে বগের বাচ্চা। এটা তো আপনার খামারে না? এটা আপনি পালন করছেন? আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন ভাই? এগুলো পার পিস 600 টাকা। পার পিস 600 টাকা। আচ্ছা, বয়স কতদিন হয়েছে? বয়স হচ্ছে 15 দিন। বয়স হয়েছে 15 দিন, তাই না? আচ্ছা, এখনো তো উঠতে পারে না? না, আচ্ছা। এগুলো কি এখন একা একা খেতে পারে? না, একা একা খেতে পারবে না। খাওয়াই দিতে হয়। কি খাবার খাওয়াচ্ছেন? মাছ। ছোট মাছ? আচ্ছা, ছোট মাছ যদি কেউ নিতে চান মাত্র 600 টাকা পিস। আর এখানে দেখতে পাচ্ছি ভাই দুইটা হচ্ছে আমাদের রিংলেট টিয়া আছে, জোড়া। আচ্ছা, একটা হচ্ছে পুরুষ আর একটা হচ্ছে মহিলা। এগুলোর বয়স কতদিন করে হয়েছে ভাই? এগুলো বয়স হচ্ছে ভাই 8 মাস। 8 মাস। এরা তো ফুল অ্যাডাল্ট তাহলে? ফুল অ্যাডাল্ট। এগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, 8 মাস করে হয়েছে। নিতে পারবেন। একটা হচ্ছে পুরুষ, একটা হচ্ছে মহিলা, একটা মেল একটা ফিমেল। ভাই, এগুলো কত করে চাচ্ছেন জোড়া? জোড়া 5000 টাকা। যদি কেউ আসে কম টম করে নেবেন নাকি? ভাই, আপনার থেকে যদি নিতে চায় কেউ, তাহলে আপনার একটু মোবাইল নাম্বারটা বলবেন। 0191 82 41 210। ওকে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই। এই যে সুন্দর দুইটা টিয়া পাখির বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাগুলো তো আমাদের দেশের ইংল্যান্ড টিয়া না? আচ্ছা, একটা হচ্ছে ছেলে, একটা হচ্ছে মেয়ে। আচ্ছা, এটা ভাই এই মাত্র বিক্রয় করে দিলেন, জোড়া কত নিলেন? 2500। আর যদি কম দাম করে কেউ যদি বলে? না, 2500 কম হবে না? না, দেখুন সুন্দর টিয়ার বাচ্চা। 1200 করে আপনারা পিস নিতে পারবেন। যদি আপনাদের আরো লাগে নিতে পারবেন। ভাই, এটা কি টেম করা? না, পালার জন্য না? যদি আপনার কাছ থেকে আরো কেউ নিতে চায় তাহলে আমাদের মোবাইল নাম্বারটা একটু বলুন। 01302 47 3636। ধন্যবাদ। এরকম যদি আপনারা এরকম আরো সস্তায় পাখি নিতে চান তাহলে আঙ্কেলের কাছে আসবেন, আপনাদের পাখি দিয়ে দিবে। 1200 টাকা পিস পড়বে পার পিস। খুব সস্তায় আজকে দিচ্ছে। দেখুন কি সুন্দর দুইটা বাচ্চা। ভাই, এখানে একটা তোতার বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কত যাচ্ছেন? 5000 টাকা। কথা বলে? ফুল কথা বলে? আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে ভাই? হ্যাঁ, 1 বছরের পর হয়েছে। আচ্ছা, কেউ যদি নিতে চান তাহলে এখানে হচ্ছে আপনি 5000 টাকা দিয়ে নিতে পারবেন। ফুল টেম কথা বলা তোতা পাখি, দেখুন ফুল অ্যাক্টিভ এবং অ্যাডাল্ট। আপনারা জোড়া নিয়ে যদি আপনারা বাসায় পালতে পারেন তাহলে তো অনেক ভালো হবে। ভাই, এখানে হচ্ছে আপনার দুইটা সুন্দর একই সাইজের ময়না দেখতে পাচ্ছি। এটা তো চিটাগাঙ্গের ময়না না? চিটাগাঙ্গের ময়না। এটার বয়স কতদিন হয়েছে ভাই? 1.5 মাস বয়সে। অনেক সুন্দর সাইজ হয়েছে, দেখেন আপনারা। এই ময়নাগুলো চিটাগাঙ্গের ময়না। আচ্ছা, চিটাগাঙ্গের ময়নার একটা সুন্দর বৈশিষ্ট্য আছে, এদের মাথাগুলো একটু বড় হয়ে থাকে। কারণ এদের মাথা বড় হওয়ার কারণে এরা খুব দ্রুত কথা ক্যাচ করতে পারে এবং কথা বলতে পারে। এবং এদের জিবলাগুলো অনেক সুন্দর, দেখুন সরালো হয়ে থাকে। ভাই, এরা এখন নিজে নিজে খেতে পারে না? এখন কি খাওয়াচ্ছেন এদের? ছাতু। এটা নরম করে খাওয়াচ্ছে। আর এই ছাতু খাওয়ানোর জন্য হয়তো স্বাস্থ্য এত সুন্দর হয়েছে না? ভাই, যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় তাহলে আপনার একটু যোগাযোগ নাম্বারটা একটু বলবেন। ফোন নাম্বার? 01714 51 48 93। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি না? এই যে আপনার কাছে আজকে সুন্দর আমাদের দেশি রিংলেট টিয়ার বেবি দেখতে পাচ্ছি। এগুলো সেল করার জন্য নিয়ে আসছেন নিজের খামারে না? আচ্ছা, মাশাআল্লাহ। এটার বয়স কতদিন হয়েছে? 35 দিন। নিজে নিজে খেতে পারে না তো? এখনো হ্যান্ড ফিডিং করানো লাগে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বেবির বাচ্চা দেখতে পাচ্ছেন রিংলেটের। দেখুন এখনই ফুল অ্যাক্টিভ। এটা যদি আপনার নিজের মতো করে আপনারা যদি লালন পালন করতে পারেন তাহলে খুব দ্রুত হয়তো কথা শিখে যাবে। খুবই অ্যাক্টিভ একটি বেবি। এই যে এখানে আরও একটু দেখতে পাচ্ছি একটু বড় সাইজের, এগুলোর বয়স কত? হ্যাঁ, 2.5 মাস বয়স হয়েছে। আর উপরেরটা 35 দিন। এটার দাম কত যাচ্ছেন? একদম 3500 টাকা। আর নিচেরগুলো 2000 টাকা পিস। এরা তো নিজে নিজে খেতে পারে? আচ্ছা, এখন তো এখানে বোঝা যাচ্ছে না যে কোনটা ছেলে বা মেয়ে হবে। আচ্ছা, এখানে এখনো বোঝা যাচ্ছে না কোনটা ছেলে এবং মেয়ে হবে, মেল ফিমেল এখনো বোঝা যাচ্ছে না, যেহেতু 35 দিন বয়স।
আর এই যে নিচে একটা দেখতে পাচ্ছি এ হচ্ছে আমাদের রিংলেট মেল টিয়া। এটা কত যাচ্ছেন? হ্যাঁ, 2500। আচ্ছা, 2500 টাকা এই রিংলেট টিয়াটির দাম চাচ্ছে। এটা হচ্ছে একটা মেল রিংলেট টিয়া। এটা তো নিজে নিজে খেতে পারে এখন, না? নিজে নিজে খেতে পারে। আঙ্কেলের কাছে আসলে আপনারা খুব সুন্দর সুন্দর টিয়ার কালেকশন দেখতে পারবেন। আর নিচে দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটার বয়স কতদিন হয়েছে? এটার বয়স 2 মাস হয়েছে। এটা কত করে চাচ্ছেন? 2000 টাকা পিস। এর একা একা খেতে পারে। আচ্ছা, এখানে কিছু আপনার বেবি দেখতে পাচ্ছি রিংলেট টিয়ার। এগুলো কত করে চাচ্ছেন? একদম 3000 টাকা পিস। খুব সুন্দর এবং স্বাস্থ্যসম্মত। দেখুন বেবিগুলো দেখা যাচ্ছে। এগুলোর বয়স কতদিন হয়েছে? 15 দিন। এগুলোতে হ্যান্ড ফিডিং করাচ্ছেন, কি খাবার খাওয়াচ্ছেন? আমেরিকান খাওয়াচ্ছে। আর এখানে ককাটেলের বাচ্চা দেখা যাচ্ছে দুটা। ককাটেলের বাচ্চা দুটা কত করে চাচ্ছেন? 2000 টাকা পিস ককাটেলের বাচ্চা। খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে আসলে অনেকগুলো পাখি দেখতে পারবেন। ম্যাক্সিমাম সবই টিয়ার পাখি বেবি নিয়ে আসে। যদি আপনার সাথে কেউ মানে যোগাযোগ করে নিতে চায়, সেই মোবাইল নাম্বারটা একটু বলবেন প্লিজ। 018 53 24 73 95। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা জার্মান শেপার্ডের বাচ্চা। ছোট ভাই, সালাম আলাইকুম, কেমন আছো? ভালো আছো না? এই যে জার্মান একটা শেপার্ডের বাচ্চা নিয়ে এসছো, এটার দাম কত? 7000 না? এটা যদি কম করে কেউ চায় তাহলে দেওয়া যাবে না? লাস্ট প্রাইস কত নিবা? 6000। এটার বয়স কতদিন হয়েছে? বয়স কতদিন হয়েছে? 2.5 মাস বয়স হয়েছে না? এটা কি এখন তো একা একা খায়? এর তো খাওয়াই দেওয়া লাগে না নাকি? একা একা খায়। এর ভ্যাকসিন তো করানো নাই? 4 মাস হলে ভ্যাকসিন করানো যাবে। সুন্দর একটি জার্মান শেপার্ডের দেখতে পাচ্ছেন বাচ্চা। আপনারা নিলে একে প্রশিক্ষণ দিয়ে নিতে পারবেন এখন এই বয়সে। দেখতে পাচ্ছেন বাচ্চাটা নিতে চাইলে আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের এখনই ফোন নাম্বারটা দিয়ে দিবে। ছোট ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু মোবাইল নাম্বারটা। 017 40 20। আচ্ছা, 01720 17 5863। লোকেশন গাজীপুরা। আচ্ছা, নিতে চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে। এই জার্মান শেপার্ড বাচ্চাটা নিতে হলে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একটি আজকে জার্মান শেপার্ডটি এসছে। ধন্যবাদ আপনাদের সবাইকে দেখতে পাবেন।